हेलो फ्रेंड्स, वेलकम टू माय यूट्यूब चैनल। आज আমি শেয়ার করব টমেটো চাটনি রেসিপি। এই রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন এবং আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। যদি রেসিপিটি ভালো লাগে লাইক শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। টমেটো চাটনি তৈরি করার জন্য নিয়েছি 4টে টমেটো, কিশমিশ, কাজু আর খেজুর আর একটা কাঁচা লঙ্কা। এবার আমি টমেটোগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, টমেটোগুলো এইভাবে কেটে নিয়েছি, খেজুরটা এভাবে কেটে নিয়েছি আর কিশমিশগুলো এভাবে কেটে নিয়েছি। টমেটোর চাটনি করার জন্য গ্যাসে একটা কড়াই গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো সরষের তেল, দিয়ে দেবো 5 ফোড়ন, 2টো শুকনো লঙ্কা আর 2টো তেজপাতা। এবার টমেটোগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো 1 চামচ নুন। এবার দিয়ে দেবো 1 চামচ হলুদ। এবার এটাকে আমি কিছুক্ষণ নেড়ে নেব হালকা আছে। দেখুন বন্ধুরা, এই টমেটোটাকে আমি 10 মিনিট হালকা আছে নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো 1 কাপ চিনি। এবার দিয়ে দেবো 1 কাপ জল। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, খেজুর, কিশমিশ, কাজু। এবার এটাকে আমি ঢেকে দেবো। বন্ধুরা, এবার আমি ঢাকাটা খুলব। দেখুন বন্ধুরা, টমেটোর চাটনি তৈরি হয়ে গেছে। আর এই টমেটো চাটনিটা হতে আমার সময় লেগেছে 15 মিনিট। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছিলাম। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। বন্ধুরা, আমার টমেটো চাটনি তৈরি হয়ে গেছে। এটা দেখতে যেমন সুন্দর সেরকম খেতেও সুস্বাদু। আপনারা অবশ্যই বাড়িতে এটা বানিয়ে দেখবেন এবং আমাকে কমেন্টে জানাবেন। আর এটা আপনারা দুপুরে ভাতের সঙ্গে চাটনি খেতে পারেন। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।